Hey guys, Assalamualaikum. What's up everyone? It's me Hanif Musa and welcome to my another mini vlog. So viewers, আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু দৃষ্টিনন্দন ভিউ শেয়ার করতে যাচ্ছি যেগুলো দেখার পর সত্যি আপনার অনেক বেশি ভালো লাগবে। সো ভিউয়ার্স, আমাদের এলাকায় নতুন পানি আসছে আমাদের হাওরে, এন্ড এই হাওরে দেখেন অনেক মানুষ নৌকা দিয়ে ঘোরাঘুরি করতেছে। সো আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। সো ওরা নৌকা দিয়ে ঘোরাঘুরি ট্রাই করতেছে। ও মাই গড, জাস্ট ওয়াও একটা আকাশ, রিয়েলি ওয়াও। সো দীর্ঘ 5 থেকে 6 দিন বৃষ্টির পর আজকে একটু আবহাওয়াটা একটু ভালো, যার কারণে আমাদের রাস্তাঘাটটা হালকা একটু শুকাইছে। অ্যান্ড ঈদের সময় আমরা এখানে ঘোরার প্ল্যান ছিল, বাট এখানে আসতে পারি নাই, কারণ এখানে এই বৃষ্টির জন্য অনেক কাদা ছিল। আমি আপনাদেরকে রাস্তাটা দেখাই। তো এরকম কাদা যাচ্ছে, তো বেশি কাদা ছিল ঈদের সময়, যার কারণে আমরা এখানে আসতে পারি নাই। অ্যান্ড আমাদের প্ল্যান ছিল এখানে আসা অ্যান্ড পিকটিক তোলা, ভিডিও করা। সো এগুলো করতে পারি নাই, বাট আলহামদুলিল্লাহ আজকে একটু অনেক ওয়েদারটা আজকে একটু ক্লিন। সো আজকে এখানে আসলাম এন্ড আকাশটা দেখুন গাইস, কি অস্থির একটা আকাশ, মাথায় নষ্ট। ও মাই গড, আলহামদুলিল্লাহ কি সুন্দর ভিউ। ও মাই গড, অনেকদিন বৃষ্টি হয়েছিল তো, সো আকাশটা অনেক বেশি স্বচ্ছ। এন্ড গাইস, ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি, ওইটা হচ্ছে আমাদের গ্রাম। হাজারো স্মৃতি জড়িত এই গ্রামের সাথে। I am proud of my village. তো ভিউয়ার্স, বৃষ্টির জন্য দেখুন পিঁপড়েগুলো কোথায় চলে আসলো, সড়কের মাঝখানে চলে আসলো, কারণ চারদিকে পানি, সেখানে ওদের বাসা বাড়িতে সব জায়গায় পানি চলে আসছে এবং ওরা এখানে নতুন করে বাসা তৈরি করতেছে। তো ভিউয়ার্স, আজকের এই মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অফকোর্স একটা লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কেননা এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, গ্রাম বাংলা রিলেটেড অ্যান্ড প্রাকৃতিক সৌন্দর্য রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।